শ্রাবণের মেঘ ভাঙা বৃষ্টি শুরু হয়েছে ভোরবেলা থেকে, তাই স্কুলে আজ ছাত্র কম। আমাদের ছোটবেলার মতন রেনি ডের ছুটি এখন আর হয় না। খুব বৃষ্টি হলে ছোটবেলায় আমারও পড়াশুনো করতে মন চাইতো না, তাই ভাবলাম আমার ছাত্ররাও আজ ক্লাসে তাদের যা ইচ্ছে করবে সেটাই যেন করতে পারে। এখন বাইরে কি হচ্ছে? বৃষ্টিতে কার কি ইচ্ছা করছে? খিচুড়ি খেতে, সঙ্গে ইলিশ মাছ ভাজা খেতে। আর কার কি ইচ্ছা করছে? কাদাতে ফুটবল খেলতে। আর জলের মধ্যে কাগজের নৌকা বানাতে। দারুণ দারুণ। তোর কি ইচ্ছা করছে? ছবি আঁকতে ইচ্ছা করছে। আর স্যার বৃষ্টির জলে ভিজতে ইচ্ছা করছে। বাহ, আমরা যার যা ইচ্ছা করছে সব করব। স্যার আমি একটা ভূতের গল্প বলবো। ঠিক আছে, সবাই সবাই সব কিছু করবে। কি হলো, ছবি আঁকা শেষ? কথা হ্যাঁ, ছবি আঁকা শেষ। আপনি বল একটু। আজকে বৃষ্টি হচ্ছে, একটা ছেলে ছাতা নিয়ে যাচ্ছে, সবাই নিজের বাড়িতে ঠিকঠাক আছে, এখানে রাস্তার পাশে গর্ত হয়ে গেছে যেখানে জল জমে গেছে। বৃষ্টি হলে স্কুলে কি হয়? এটা একটা চাষি দাঁড়িয়ে রয়েছে, দেখছে কি মাঠে বৃষ্টির জল হয়েছে, তাই অনেক ফসল বাড়ছে আর চাষ করতে সুবিধা হবে বলে তাই চাষি এখানে দাঁড়িয়ে আনন্দ। একটা ছেলে বাড়ির বাইরে গিয়েছিল, হঠাৎ বৃষ্টি নেমে গেছে, এবার সে তাড়াতাড়ি ছাতা নিয়ে দৌড়ে বাড়ি যাচ্ছে। তুই বৃষ্টিতে কি আঁকলি? একটা ছেলে রাস্তায় ছাতা নিয়ে হাঁটছে। ছাতা নিয়ে? সেটা তুই? না। হ্যাঁ, ভিজে যাচ্ছে নাকি? তুই তো বলেছিলিস ভিজতে ভালো লাগে। ভিজেছিস কখনো বৃষ্টিতে? হ্যাঁ। বাড়িতে বকে? হ্যাঁ। কেন কেন? ঠান্ডা লেগে যাবে। নৌকা বানাচ্ছি। তারপর কি করবি? তারপরে জলে ছাড়বো। কোন জল? আরে কোনো জলে ছাড়বো, পুকুরে। বৃষ্টির জমা জলে? হ্যাঁ। হ্যাঁ, ভাসবে নৌকোটা? হ্যাঁ। দারুণ নৌকো হয়েছে। আর নৌকোতে একটা নাম দিতে হবে। কি নাম দিবি? কি নাম? দেবজ্যোতি নৌকা। ছিপ দিয়ে মাছ ধরেছে? কি মাছ ধরেছে? ইলিশ মাছ ধরেছে। ইলিশ মাছ? ইলিশ মাছ খিচুড়ি দিয়ে খাবি? হ্যাঁ, ইলিশ বাহ মাছ। বাহ। তোর কি করতে ভাল লাগে বৃষ্টির দিনে? ভূতের গল্প বলতে। একটা ভূতের গল্প শুনি, বল। একটা ছেলে ছিল, সে শহর থেকে গ্রামে যাচ্ছিল, যেতে যেতে অনেক অন্ধকার হয়ে গেছে, কিন্তু গ্রাম আর খুঁজে পেল না। লাস্টে একটা সেদিন বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হচ্ছিল, সে ছাতা মাথায় দিয়ে যাচ্ছিল কিন্তু একটু গ্রাম খুঁজতে পারল না। লাস্টে সে একটা ছোট বাড়ি দেখলো, ওই বাড়িটায় গিয়ে ঠক ঠক করলো কিন্তু কেউ সাড়া দিচ্ছে না, আবার ঠক ঠক করলো, কেউ সাড়া দিচ্ছে না। তারপর যাচ্ছিল যখন
তখন একটা মহিলা বলল কি কে রে আমার বাড়ির সামনে ঠকঠক করছে। তারপর বললো আমি গো, আমাকে একটু থাকতে দেবে। তখন তো গ্রামে লাইট টাইট জ্বলে না, অন্ধকার মোমবাতি দিয়ে থাকে, মোমবাতি দিয়ে। তারপরে ওই ছেলেটা বললো কি আমাকে কিছু খেতে দেবে। মহিলাটা বললো আমার কাছে শুধু ভাত মাছ আছে। তারপর ছেলেটা বললো আচ্ছা ঠিক আছে। তারপর মহিলাটা যখন আনলো, ছেলেটা একটা চেয়ারের মধ্যে বসে আর একটা চৌকি পেতে ওর মধ্যে চেয়ারে বসে ভাত খাচ্ছিল। অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছিল না, ভাতটা দেখে অনেকটা ঠান্ডা ঠান্ডা। যেই দেখে মহিলাটা পাটা বাড়িয়ে চুল্লির ভেতরে ঢুকাচ্ছে আরও ভাত বানানোর জন্য, অমনি ছেলেটা ভাতের থালা ফেলে দৌড় মেরেছে। দৌড় মারতে মারতে অনেক দূর গেছে, কিন্তু দেখে কি একটা বট গাছের মধ্যে কঙ্কাল ঝুলছে। কেমন লাগলো ভূতের গল্প? ভয় পেয়েছিস? ব্যাস, ক্লাস শেষ। এক একটা কাগজের নৌকো আসলে মনের মধ্যে লুকিয়ে থাকা এক একটা স্বপ্ন। তারা যেন ভেসে চলে অসীমের পথে।